হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল নম নম হেডনিস্ট। আমি তিয়াশা আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ডিটেলড A to Z ভিডিও। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ওয়ান্ডারল্যান্ডে চলে এসেছি। আগে আমি ওয়ান্ডারল্যান্ডে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা বেশ অনেকটাই ভিউজ হয়েছিল এবং এই যে বসন্তকালটা পড়তে না পড়তেই আমি দেখছি ইনবক্সে একটা হঠাৎ ঝড় চলে এসেছে। তো একদিন সময় বের করে চেক করলাম যে ইনবক্সে এই ঝড়টা কিসের জন্য। তো চেক করতেই দেখতে পাচ্ছি প্রচণ্ড অনেক প্রশ্ন আছে। প্রশ্নটা এই বিষয়ে যে এই গরমের মধ্যে কীরকম এসি কিনলে ভালো হয়, বিভিন্ন রকমের এসি সম্বন্ধে অনেক প্রশ্ন। তো তোমাদের কাছে আমি আজকে নিয়ে এসেছি A to Z এসির একটা ডিটেলড ভিডিও উইথ ওয়ান্ডারল্যান্ড। ভেতরে যাব, তোমাদের যত প্রশ্ন আছে, যা যা প্রশ্ন করেছো সমস্ত প্রশ্নের ডিটেলড উত্তর আমি আজকে নেব। চলো ভেতরে যাই, গিয়ে কথা বলি এবং যা যা প্রশ্ন আছে প্রত্যেকটা, এই দেখো আমি ফোন নিয়ে এসেছি, ফোনের সব কিছু জট ডাউন করে নিয়েছি যা যা প্রশ্ন আছে। তো সেই প্রশ্নগুলো করব আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেব আজকে। চলো। I will run, I will climb, I will soar. I'm undefeated. Oh, jumping out of my skin, pull the cord. তো এবার ওয়ান্ডারল্যান্ডের ভেতরে আমি চলে এসেছি এবং অরিজিৎদার সাথে পুরো ব্যাপারটা ডিসকাস করলাম। তো আজকে যা বললাম তোমাদেরকে যে A to Z এসির ব্যাপারে ডিটেলস তোমরা যা যা জিজ্ঞেস করেছো সব প্রশ্ন আমি করে নেব। আর আমি এই যে ফোনের মধ্যে রেখে দিয়েছি প্রশ্নগুলো। তো অরিজিৎদা একজন প্রশ্ন করেছেন যে ধরো আমি একটা নোভিস কাস্টমার, আমি কিচ্ছুই জানি না। তো সর্বপ্রথম তার প্রশ্ন হলো যে কোন ব্র্যান্ডের এসি কিনলে ভালো হয়। তো আমি তো জানি যে তোমরা রেপুটেড যত ব্র্যান্ডস আছে সবকিছুরই একটা অথরাইজড ডিলার, আর এখানে তো এত অ্যাওয়ার্ডস রয়েছে, তাই আমি তোমার সাথেই ডিসকাস করতে চলে এলাম। তো তুমি আমাকে বলো যে কোন ব্র্যান্ডের এসি নিলে ভালো হবে। কোনো ব্র্যান্ডের এসি খারাপ না আজকালকার দিনে। হ্যাঁ, এসব কোম্পানিগুলো অনেক কোটি কোটি টাকার কোম্পানি, অনেক বড় বড় প্লান্ট নিয়ে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো বানিয়েছে। তো এবার যদি বাজারের হিসেবে দেখা যায়, প্রিমিয়াম ব্র্যান্ড বলতে আমরা যেটা বুঝি অরিজিনাল আর মিস্টুবিশি, এই মডেলগুলো দেখাতে চাইবো। হ্যাঁ, এর লোয়ার সেগমেন্ট মানে এর নিচের যেটা মিড ক্যাটাগরি আসছে তার মধ্যে এসে যাচ্ছে ব্লু স্টার, ডাইকিন, কেরিয়ার, ভোল্টাস, এই ধরনের ব্র্যান্ডগুলো। তার নিচে যদি আমি লোয়ার সেগমেন্টে বলি, লয়েড আছে, গোদরেজ আছে, হায়ার আছে, এই ধরনের যে ব্র্যান্ডগুলো আছে কোনোটাই খারাপ নয়, কিন্তু প্রাইসিংয়ের দিক থেকে এই ক্যাটাগরিগুলো আমি করলাম। একটা জিনিস মাথায় রাখতে হবে, এসি সবসময় যেন কপারের হয়, ওর কন্ডিশন যেন কপার হয়, অ্যালুমিনিয়ামের লাস্টিং কম হয়। কপার কয়েলের এসি হলে সেটা যথেষ্ট ভালো হওয়ারই কথা, একদম উল্টোপাল্টা ব্র্যান্ড ছাড়া। এছাড়া যেগুলো নাম করা ব্র্যান্ড আছে, যেগুলো আমরা শুনে থাকি, যে কটা ব্র্যান্ডের নাম বললাম সবাই কম বেশি শুনেছে, তারা কোনোটাই খুব বেশি ভালো না, খুব বেশি খারাপ না, একটা সবাই একটা কোয়ালিটি মেনটেন করে। তো আমি সেকেন্ড প্রশ্ন করছি। একজন জিজ্ঞেস করেছে যে অ্যাকর্ডিং টু রুম কত টনের এসি নিলে ভালো হবে। জেনারেলি যেটা আমরা বলে থাকি, যদি 90 থেকে 110 স্কোয়ার ফুটের রুম হয়, ন্যাচারাল যেরকম ফ্ল্যাট বাড়ির রুমগুলো হয়, 1 টন নিলেই সেটা সাফিসিয়েন্ট। কিন্তু সেটা দেখতে হবে যদি পশ্চিমমুখী হয় বা রোদ্দুর বা টেম্পারেচার তার মধ্যে বেশি হয়, তাহলে 1.5 টন নেওয়াই উচিত। জেনারেলি 1.5 টন 110 থেকে 170 স্কোয়ার ফুট কভার করে। আচ্ছা, তার উপরে যদি হয় 2 টন নেওয়া, বা তার যত বড় বড় ঘর হবে সেই অনুযায়ী টনেজ গুলো বাড়াতে হবে। আচ্ছা, বেশি ক্যাপাসিটির এসি নিলে ক্ষতি কিছু নেই, কারণ এখন এসি গুলো এমনই ভাবে বানানো হয়, ও যখন ঘর ঠান্ডা করে দেবে না, ও স্ট্যান্ড বাই মোডে চলে আসবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এসি যে কারেন্ট বেশি পড়বে এরকম ব্যাপার নেই। এসির লংজিভিটি ওই সেক্ষেত্রে বেড়ে যায় অনেক, তার কারণে ওর যা ক্ষমতা, অনেক কম ক্ষমতায় ও ঘরটাকে ঠান্ডা করে ফেলতে পারছে। তারপর ও নিজে স্ট্যান্ড বাই মোডে চলে যাচ্ছে বা লোয়ার জায়গায় চলে যাচ্ছে, ইলেকট্রিসিটি বাঁচাচ্ছে। বেশি ক্যাপাসিটির এসি নিলে খুব ক্ষতি নেই, কারেন্ট বাঁচে, লংজিভিটি বাঁচে। তো এই যে কথাটা বললে লংজিভিটি, তো আমি একটা জিনিস মাথায় ছিল যে ইনভার্টার এসি আর নন ইনভার্টার এসি, তো এইটা নিয়েও একটা প্রশ্ন এসেছে। তো প্রশ্নটা আমি করে ফেলছি। উনি বলেছেন যে ইনভার্টার বা নন ইনভার্টার এসি হয় সেটা উনি জানেন এবং শুনেছেন, কিন্তু আমরা আগে জানতাম ইনভার্টার মানে হলো কারেন্ট চলে গেলে যে কারেন্টের সাপ্লাই দেয়। তো কারেন্ট চলে গেলে কি এসিটা চলবে?
না, ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার নয়। ইনভার্টার যেটা ব্যাটারি দিয়ে ইনভার্টার, ওটা অন্য জিনিস। আচ্ছা। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এখন কারেন্ট যত ফ্রিজ রেফ্রিজারেটর পাওয়া যায় সব ইনভার্টার রেফ্রিজারেটর পাওয়া যায়। ইনভার্টার টেকনোলজিটার কাজ কি আছে, যখন ও ডিজায়ার টেম্পারেচার নিয়ে চলে এলো, ওর যে আরপিএম ওটা কমিয়ে পাওয়ার কম কম খায়, ওটা খেলে তাহলে কারেন্ট বাঁচায়। ওপর যদি বুঝতে হয়, একটা ইনভার্টার এসি আর নন ইনভার্টার এসির মধ্যে 70% তার কারেন্ট এর ইলেকট্রিসিটি, মানে একটা সেম সময় যদি চালানো হয়, একটা যে নন ইনভার্টার 100 টাকা বিল আসবে, সেটাই সেম সময় চালালে ইনভার্টার এসি 70 টাকা বিল আসবে। 30% তার সেভিং আছে। এবার এর খারাপই কি আছে, এর যে ইনভার্টার এসি যে সার্কিটগুলো ছিল প্রথম ক্ষেত্রে ওগুলো খুব ফেল করে যাচ্ছিল। সেগুলো যখন কোম্পানি থেকে আবার কেনা হতো 14-15 হাজার টাকা খরচা হয়ে যায়, কাস্টমার ভয় পেত যে ইনভার্টার এসি নেবো আমার খারাপ হয়ে যাবে। কিন্তু সেই প্রবলেমটা এখন সলভ হয়ে গেছে। ম্যাক্সিমাম কোম্পানি 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে পিসিবির ওপর, সেই ব্যাপারটা আর নেই। আর ইনভার্টার এসিটাই ফিউচার। আগামী দিনে নন ইনভার্টার এসি, অন অফ এসি আর পাওয়া যাবে না। যা কিনতে হবে ইনভার্টার এসির মধ্যেই চয়েস করতে হবে। যেমন ফ্রিজের ক্ষেত্রে অলরেডি ওটা এসে গেছে। তো আমি নেক্সট প্রশ্নটা করছি। ইনি জিজ্ঞেস করেছেন, আমরা জানি স্টার রেটিং এর একটা ব্যাপার হয়, তো এই স্টার রেটিং এসির ওপর কিরকম প্রভাব ফেলে? এটা কিন্তু আমারও প্রশ্ন যে স্টার রেটিং এখানে যেমন যেটা লাল করা আছে 3, মানে হলো 3 স্টার এসি। তো এখানে যদি আমি আর কিছু দেখি, যেমন আমি কিছুক্ষণ আগে দেখছিলাম 5 স্টার এসি রয়েছে। তো এই 3 স্টার 5 স্টার এগুলোর কি ব্যাপার? এটা যেমন 4 স্টার রয়েছে এখানে। তো ইনি যে প্রশ্নটা করেছে সেটা আমারও প্রশ্ন, 3 স্টার 4 স্টার 5 স্টার কি ব্যাপার এটা? সোজা কথা, স্টার যত বেশি হবে কারেন্ট অত কম পড়বে। হ্যাঁ, আচ্ছা। এবার আমাদের দেখতে হবে, এবার তার সঙ্গে এটাও আমাদের দেখতে হবে, একটা 3 স্টার এসি একটা 5 স্টার এসির মধ্যে দামের অনেকটা ডিফারেন্স আছে। আমি ইনিশিয়াল পেমেন্ট বেশি করছি কেন, যে আমি ইলেকট্রিক বিলটা আমি বাঁচাতে পাবো। এবার সঙ্গে এটাও আমার মাথায় রাখতে হবে যে আমি কতক্ষণ ওটা ইউজ করব। আমি যদি ঘরের ইউজ করি, আমার বেশি ইউজ না হয়, আমরা জেনারেলি কি করি, দুপুরবেলা চালাই, রাত্রিবেলা চালাই, সেক্ষেত্রে আমার 5 স্টার নিয়ে খুব একটা সুবিধা হবে না। 3 স্টার আর 5 স্টারের মধ্যে যে ইলেকট্রিক বিলটা বাঁচানো তো উদ্দেশ্য, সেখানে বিলের ডিফারেন্স খুব একটা আসবে না। সেক্ষেত্রে আমরা 3 স্টার নিতেই পারি। যেখানে অফিস বা শোরুম এরকম জায়গা আছে, সেখানে 5 স্টার লাগালে তার এফেক্টিভটা পাওয়া যায়। এই হচ্ছে মেন ব্যাপার। আর এই স্টার রেটিং এর ব্যাপারটা, এখানে প্রত্যেক স্টার রেটিং এর লেভেল পিরিয়ড লেখা আছে। এইটা গভর্নমেন্ট থেকে প্রোভাইড করে। এখানে কত এনার্জি সে নিচ্ছে সারা বছরে, মডেল নাম্বার ডিটেল পুরো লেখা। এটা কোনো কোম্পানি মারেনি, এটা গভর্নমেন্ট থেকে এই মডেলের জন্য স্পেসিফিক এটা এসছে, যেটা কিনা টাইম টু টাইম চেঞ্জ হয়। যেমন এটা লেভেল পিরিয়ড রয়েছে, এটা আজকের ডেটে যেটা 3 স্টার বলছে, আগামী দিনে সেটাকে 2 স্টারও গভর্নমেন্ট থেকে রেটিং দিতে পারে। এটা টাইম টু টাইম চেঞ্জ হয়। মেন যেটা আমাদের জানতে হবে, আমার 1 টন যদি আমি এসি লাগাই, 800 থেকে 1200 টাকা আমার বিল আসবে যদি আমি রোজ 8 ঘন্টা করে চালাই। আর যদি 1.5 টন চালাই, ওটাই আপনার 1500 থেকে 1800 2000 এরকম আসবে। এটা হচ্ছে জেনারেল পয়সাটা লাগে। এবার কি হয়, অনেকে স্ল্যাবে পড়ে যায়, হায়ার স্ল্যাবে পড়ে গেলে ইলেকট্রিক বিলটা অনেক সময় বেশি আসে। সেটা কিন্তু এসির জন্য হচ্ছে না, তার স্ল্যাব চেঞ্জের জন্য হচ্ছে। যদি সেপারেট মিটার এসে চালায়, তাহলে আমি যেরকম বললাম ওই রকমই বিল আসবে, যদি সব কিছু ঠিক থাকে। এর বেশি কম হলে তাহলে দেখাতে হবে হয়তো কোথা দিয়ে এয়ার বেরিয়ে যাচ্ছে, বা কোথাও লাইনে লিকেজ আছে, এইসব কারণে অনেক সময় বেশি বিল আসে। আদারওয়াইজ যেটা আমি বললাম ওই হিসেবেই বিল আসার কথা। তো নেক্সট প্রশ্ন একজন করেছেন, তার প্রশ্ন হলো যে ইনস্টলেশনের ব্যাপারে। তো উনি বলেছেন এসি কেনার পরে বাড়িতে লাগাতেও তো একটা খরচ পড়ে, তো এবার তুমি এইটাই বলে দাও যে ইনস্টলেশন চার্জ কত পড়বে। ইনস্টলেশন চার্জ টাইম টু টাইম ভ্যারি করে কোম্পানি। মোটামুটি 650-700 থেকে শুরু করে 1000-1200 প্লাস জিএসটি ইনস্টলেশন চার্জ, মানে লেবার চার্জ যেটাকে বলে। অ্যাডিশনাল কি কি লাগে, একটা এসির সঙ্গে ইনডোর ব্র্যাকেট জেনারেলি, আর 10 ফুটের পাইপ দেওয়া থাকে। হ্যাঁ, এবারে অ্যাডিশনাল যেটা লেগে যায়, ব্র্যাকেট লেগে যায়, র্যাপিং লেগে যায়, জলের পাইপ লেগে যায়, ভ্যাকুম বলে একটা জিনিস লেগে যায়। কম বেশি আমাদের হিসেবে রাখতে হবে। ইনস্টলেশন চার্জ ছাড়া 2000 টাকার আশেপাশে আমার অ্যাডিশনাল খরচা হবে। একটা 10 ফুটের মধ্যে যদি এসি লাগাতে হয়, সেটা 10 ফুটের জায়গায় যদি 12 ফুট হয়, ওই প্রপোর্শনের রেটগুলো বেড়ে যাবে। কপার পাইপের মোটামুটি 220 থেকে 224 টাকা, 240 টাকা হচ্ছে পার ফুট ওর চার্জ আছে। এটা হচ্ছে জেনারেল খরচা। তোমরা তো আমাদের ব্লগটা আগের বারে দেখেছিলে, তো তখন আমরা এসি কিনতে এসেছিলাম বলে একটা কমপ্লিট অল ওভার ডিটেইলড একটা ব্লগ বানিয়েছিলাম। তো এবার অরিজিৎ দা, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, গত বছর যখন আমি এসে এই এসি কিনলাম, বেশ কিছু ফ্যাসিলিটিস আমরা পেয়েছি, তো এই বছর কি কি ফ্যাসিলিটিস দিচ্ছ? এবারে আমরা একটা অফার বার করেছি, সেটা হচ্ছে এটা
যে একটা গরমের যত ঠান্ডা 1 টাকাতেই ঠান্ডা। মানেটা হচ্ছে এটা, আপনি 1 টাকা দিন, এসি নিয়ে যান, বাকি যে এসির দাম 6 মাস ধরে পেমেন্ট করুন। আপনার এটা ইনিশিয়াল কোনো ডাউন পেমেন্ট করতে হচ্ছে না। এছাড়াও নানা রকম স্কিম, আমাদের ইনস্টলেশন, ডেলিভারি ফ্রি আছে। আমাদের দাম বাজার থেকে আমি আশা করব অনেকই কম আছে, সেটা লোকের মুখেই শোনা। হ্যাঁ, আপনারা দাম দেখে নেবেন। আমরা সব কটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, আমাদের কাছে সার্টিফিকেট আছে, কোনো এমনি নয় যে সেকেন্ড মাল বা কিছু। হ্যাঁ, সব কটা কোম্পানির সঙ্গে ভালো করে টাই আপ আছে, তার সার্ভিস নিয়ে যদি কিছু ভবিষ্যতে ইস্যু হয় সেগুলো টেক কেয়ার করে নেওয়া যাবে। হ্যাঁ, এইসব অ্যাওয়ার্ডগুলো আমরা আগের বছর সেলিংয়ের জন্য পেয়েছি। হ্যাঁ, আপনি দেখতে পারেন, ওটা কেরিয়ারের আছে, আইএফবি, প্যানাসোনিক, লয়েড, গোদরেজ, ডাইকিন, এটা ভোল্টাস, হায়ার, এই সার্টিফিকেটগুলো আছে। এছাড়া সব কটা ব্র্যান্ডের সঙ্গে, কোম্পানির সঙ্গে যে টাই আপগুলো আমাদের আছে, সেগুলোতে আমরা অনেক ফেসিলিটি কাস্টমারদের দিয়ে থাকি, যাতে তাদের ভবিষ্যতে আফটার সেল সার্ভিস নিয়ে কোনো সমস্যা না হয়। আমরা বলি আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে বিলটা পাঠিয়ে দেবেন, বাকি আমরা সব করে নেবো। আপনাকে আর কিছু কোথাও ফোন করার দরকার নেই, কাউকে কিছু বলার দরকার নেই। আপনি জাস্ট, আমরা যখন সার্ভিস দরকার হবে, আপনি আমাকে শুধু হোয়াটসঅ্যাপে আপনার বিলটা পাঠিয়ে দিন, বাকি আমরা সব করে নেব। তো অরিজিৎ দা, সবকিছু শুনে নিলাম, জেনে নিলাম, বুঝে নিলাম। তো ফাইনালি যেটা দরকার সেটা আমি তোমাদেরকেই বলবো, যারা এখান থেকে সব রকম ডিটেলস শুনে মনে হচ্ছে যে কিনতে হবে, তো সেই জন্য অ্যাড্রেসটা আমি জিজ্ঞেস করে নিয়েছি, নোট ডাউন করে রাখো, বা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। টুক করে এসে ইচ্ছে হলে একবার দেখে যাও, কনসাল্ট করে নাও, নিয়ে কিনে নাও। তো একটু অ্যাড্রেস আর কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দাও। অ্যাড্রেস আমাদের খুবই প্রাইম লোকেশনে, বালি বাজারে মিউনিসিপ্যালিটি বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আমাদের শোরুম, অপোজিট পিএনবি বালি ব্রাঞ্চ, মেন রোডের ওপরে, বালি থানা বা বালি বাজার স্টপেজের মিডিলে আছে এটা। আমাদের দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতে গেলে এই শোরুমের ওপর দিয়েই যেতে হয়। স্টেশন নিয়ারেস্ট আপনার বালি স্টেশন, বালিঘাট স্টেশন, দুটো থেকেই খুব কাছে। আমাদের নম্বর আমি নম্বরে দিয়ে দেবো, ওখানে আপনারা দেখে আমাকে কল করে নিতে পারেন। বাকি তো আমরা ওখানে ওভার ফোন আমরা বলেই দেবো। ইভেন গুগলে আপনি যদি ওয়ান্ডারল্যান্ড ইলেকট্রনিক্স সার্চ করেন, ওখানে আপনি ডাইরেকশন পেয়েই যাবেন। তো এবার কিন্তু তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে হবে যে তোমরা যে যে প্রশ্নগুলো করেছিলে A to Z ডিটেইলড এসি নিয়ে আমি পুরো তোমাদের সমস্যার সমাধান করতে পারলাম কি পারলাম না। আর যদি না করে থাকতে পারি, তাহলে তোমাদের যা প্রশ্ন রয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে নিচে প্রশ্নটা করে ফেলো। দরকার পড়লে অরিজিৎ দাকে একটা কল করে ফেলো, সব রকম কনসালটেশন এখান থেকেই তোমাদের হয়ে যাবে। সো দ্যাটস ইট ফর টুডে গাইস, থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ব্লগ। পরবর্তী ব্লগের জন্য ওয়েট করো। আর ভিডিও কেমন লাগলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলেই কিন্তু আমরা বুঝতে পারি। টাটা। Life could make you cynical.